আরে ভাই আপনি কি করতেছেন? ভাই কি এক ডিভাইস আসছে ভাই, 1 সেকেন্ডে চোর ধরবো আজকে। এটা দিয়া? এটা দিয়ে 1 সেকেন্ডে চোর ধরার এক আজব ডিভাইস চলে আসছে বাংলাদেশে। কেমনে ধরবো? এই প্রথম 2024 সালে কোন সিকিউরিটি গার্ড ছাড়া। আচ্ছা আচ্ছা। তালা ছোঁয়া মাত্রই তালা চিক করে দিবে 30 সেকেন্ড। দেখবেন কেমনে? এই দেখেন লক হয়ে গেছে, চাবি বের করলাম, যে কোনো লোক ভাঙতে আসলে এটা সাউন্ড। হাই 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 হাই, এই শব্দ পাইলে তো ভাই চোর দিব দৌড়। একদম আপনি যদি 20 তলা বাইক রাখেন, হ্যাঁ। যদি 5 তলায় আপনি থাকেন, আপনি বুঝতে পারবেন কেউ একজন আপনার বাইক নিয়ে পালাচ্ছে। ভাই এটা খেয়ে গেলে কি বাইকে কাজ করব? বাইক না, বাসাতেও কাজ করবে ভাই। বাসাতেও কাজ করব? অনেক সময় এমনও ঘটনা ঘটছে, আমরা বাড়িতে বাচ্চা স্কুলে নিয়ে গেছি, আইসা দেখি যে আমার লুটপাট হয়ে গেছে সব পুরো ফ্ল্যাটের মধ্যে। তো এরকম যদি তালা থাকে, ধরার সাথে সাথে সাউন্ড করবে। আচ্ছা আচ্ছা। ও এই দেখেন এই এই জিনিসটা পুরাটা আলাদা করা যায়।